হুজুর হুজুর সাবধানে সাবধানে। কি সুন্দর দেখা যাচ্ছে হুজুরকে। হুজুর খুব সুন্দর স্কেট করতেছে দেখুন আপনারা। হুজুর সাবধানে সাবধানে, সামনে গাছ আছে। আহাই No, রে no, হুজুর no, খুব, এটা কি দেখা no. যাচ্ছে? ওয়াও! এটা কি দেখলাম? এক আন্টি গাড়ি এক চাকা আঙ্গাইয়া গাড়ি চালাইতাছে দেখলাম। ভাই গুহা আছে দেখেন সাবধানে। আহাই রে বেড়া! আজকে আমি যাবো টেকনাফ থেকে তেঁতুলিয়া, দেখি কে আমাকে আটকায়। এই সর তোরা সামনে থেকে সর। আহাই রে আর যাওয়া হলো না। আজকে আমি যাবো, পা ভেঙেছে তাতে